প্রাণ ফিরিয়ে নিয়ে আসবো। বৌমা, হ্যাঁ বাবা। তুমি আমার নাবালিকা পুত্রবধূ, তোমার স্বামীকে হারিয়েছো। যে একবার মারা যায় সে তো আর কোনোদিন ফিরে আসে না বৌমা। ব্যথা চেষ্টা করো না বৌমা, কোনো দেবপুরে মানব যেতে পারে না, তাই তোমার মৃত্যুপতিকে আমায় তুলে দাও বৌমা। না না বাবা, আমার স্বামী ছাড়া এই জগতে আর কেউ নেই। আমার স্বামীকে আমি কখনো আলাদা করতে পারবো না। বৌমা, হ্যাঁ, তুমি না আমায় কথা দিয়েছিলে সারাটা নিশি জেগে থাকবে মা আসর ঘরে আমার লক্ষ্যের পাশে। তুমি তো জেগে থাকতে পারলে না, তুমি ঘুমিয়ে পড়েছিলে বলে আমার পুত্রকে আমি হারিয়েছি। পারবে পারবে আমার পুত্রকে ফিরিয়ে দিতে পারবে বৌমা? পারবে না। তুমি তো সত্যি নারী নও বৌমা। তুমি যদি সত্যি হতে তাহলে তোমার পতিকে হারাতে না। তুই অপিয়া, তুমি বিচারিনি, তুমি কলঙ্কিনী নারী। সত্যি বলেছেন বাবা। কলঙ্কিনী না হলে, রাক্ষসী না হলে আমার স্বামীকে কি বাসর ঘরে আমি হারাতে পারতাম? কিন্তু একটি কথা বলুন তো বাবা, যেমন স্বামীকে আমি হারিয়েছি, আপনার যে 6 পুত্র বধূ রয়েছে তারাও কি আমারই মতো কলঙ্কিনী নারী ছিল? তাদেরকে আমারই মতো কপালে ভেঙেছিল? আমারই পূর্বের কথা বলো না বৌমা। 6 পুত্রকে হারাবার পর পেয়েছিলাম আমার কনিষ্ঠ পুত্র বংশ, যে আমার বংশের প্রদীপ। ভেবেছিলাম এই তাকে নিয়ে আমার সারা চম্পাকি নগরী সে আমারই মান সম্মান রক্ষা করবে, সে আমারই চম্পাকি নগরীর সিংহাসন রক্ষা করবে। হলো না বৌমা, হলো না। তুমি তোমার স্বামী কিনে সাগরে ভাসতে চাইছো তো? হ্যাঁ। তবে দাও, এক এক করে তোমার ওই দামি অলংকার গুলো খুলে দাও, তবেই বুঝবো তোমার স্বামী পদে ভক্তি আছে। বাবা বেশ, আমি সব খুলে দেব। যে অলংকার স্বামীকে দেখাবার জন্য আমরা পরিধান করি, যে দেখবে সেই যখন নেই, এই অলংকার রেখে আমার কি লাভ? আমি সব এক এক করে আমি খুলে দেবো। এই অলংকার আমি নিশ্চয়ই দেব। আমার মাথার স্মৃতি পাটি লেহ ও সুর বাবা গো, ওই আমার গলার হার লেহ শ্বশুর বাবা গো, ওই কি বাবা গো চম্পলার স্বর্ণ কারে দেবে অভাগিনী বেহুলা মা আয়া ভুলিবেন গো। ওই আমার কর্ণের কুণ্ডল লেহ শ্বশুর বাবা গো, ওই কি বাবা গো চম্পলার স্বর্ণ কারে দেবে অভাগিনী
বেহুলা মায়া বলিবেন গো। এই নিন বাবা, আমি অলংকার খুলে দিয়েছি। বৌমা, আজ সত্য সত্য এক এক করে তোমার স্বামীর জন্য অষ্ট অলংকার তুমি খুলে দিয়েছো। হ্যাঁ বাবা। কিন্তু বৌমা, এখনো যে তোমার কাছে দেখতে পাই বহু মূল্যের বসন, তোমার অঙ্গে অগ্নিপষ্টের শাড়ি তোমায় যে খুলে দিতে হবে বৌমা। কিন্তু এই শাড়ি পরিধান করে নারীরা আমরা আত্মসম্মানকে রক্ষা করার জন্য এই শাড়ি আমি কি করে খুলে দেব বাবা? কিন্তু জানো বৌমা, বাবা, তোমার এই স্বামী কিনে সাগরে জলে ভাসতে হলে এই দামি অগ্নিপষ্টের শাড়ি পরিধান করে নয় বৌমা, শ্বেত বস্ত্র পরিধান করে তোমাকে ভাসতে হবে সেই সাগরে জলে। হ্যাঁ হ্যাঁ বৌমা। বেশ বাবা, আমি কথা দিচ্ছি ভগবান দর্শনে যাব, স্বামীকে আমি ফিরাতে যাব। আমি বহুমূল্যের বসন খুলে রেখে শ্বেত বস্ত্র পরিধান করে এই সোনার চম্পলাকে আমি বিদায় জানিয়ে আমি চলে যাব। কিন্তু দাঁড়াও বৌমা, ভাবিলা, তুমি আমার কাছে চেয়েছো পঞ্চমী কদলীর বৃক্ষ। হ্যাঁ যে পঞ্চমী কদলীর বৃক্ষকে যে আমি মূল্যহীন করতে পারবো না বৌমা। কিন্তু আমি মূল্য কোথায় পাবো? সত্যই যদি তোমার স্বামীর জন্য মূল্য দিতে পারে মরে, তবেই কদলীর বৃক্ষ কেটে মন্দাজি তৈরি করে ভাসাইব গঞ্জরিয়াতে। বেশ, আমায় কিছু সময় দিন, আমি আপনাকে মূল্য দেব। বেশ তাই হবে বৌমা। হাই রে আমার ভাগ্য, স্বামীকে নিয়ে যেতে হলে আমায় কদলের বৃক্ষের মূল্য দিতে হবে। ওগো বাবা মায়েরা, আমায় কিছু করে করি দান করবে, যেন আমার স্বামীকে আমি দেবলোকে নিয়ে যেতে পারি। সত্যি আজকে দিন আমার কেউ নেই। কাল ছিলাম রাজনন্দিনী, আজ আমি ভিখারিনী বেহুলা। মানুষের ভাগ্যের কথা কেউ বলতে পারে না। সকলে আশীর্বাদ করবেন যেন আমার স্বামীকে আমি ফিরে পাই। আমি এই ভগবানের কাছে কামনা করব, কেউ যেন কোনোদিন আমার মতো স্বামী হারা না হয় বাসর ঘরে। স্বামী হারা কি বেদনা, কি জ্বালা। আমার মতো যারা হারিয়েছে জগতে তারাই জানে। তাই আপনারা আমায় সকলে আশীর্বাদ করবে। আমায় ভিক্ষা দাও ও গো মাতা পিতা, আমায় ভিক্ষা দাও, আমায় ভিক্ষা। ও গো জনম দুঃখী পুরা কপালি আমার এই সংসারে কেহ না। ও গো জনম দুঃখী পুরা কপালি আমার এই সংসারে কেহ না। চাই না মাগো হাজার হাজার, আমি কাঙাল জগ মাঝার গো। ওগো চাই না আমি হাজার হাজার, আমি কাঙাল
আজকের দিনে কেউ আমায় ফিরে দিল না। বাবা, এই দেখুন আমি অনেক ভিক্ষে নিয়ে এসেছি। বৌমা, এ কি করেছো বৌমা তুমি? বলো। আজ স্বামীর জন্য তুমি নগরে নগরে ভিক্ষে করে তুমি আমার হস্তে তুলে দিয়েছো কদলের বৃক্ষের মূল্য। হ্যাঁ বাবা। কিন্তু এই মূল্য তো চাইনি বৌমা। আমি শুধু তোমার মনের মূল্যকে জানতে চেয়েছিলাম যে তোমার স্বামী পদে ভক্তি আছে কিনা। সত্যই তোমার স্বামী পদে এত ভক্তি? একদিন স্বামীর সঙ্গে ঘর করলে না, তোমার স্মৃতির সিঁদুর বাসি হলো না বৌমা। এত তোমার স্বামী পদে ভক্তি। বৌমা, বলো। আজ তোমার জন্য সুন্দর করে কদলের মান্দাজি তৈরি করে গঞ্জরিতে আমি বেঁধে রেখেছি লোহার শৃঙ্খলে। যে লোহার শৃঙ্খলকে ছিন্ন করে ভাটি হইতে উজানে যেতে হবে বৌমা। বেশ, আমি তাও কথা দিলাম বাবা, এই পরীক্ষা আমি নিশ্চয়ই দেব আপনাকে। বাবা, আমার প্রাণাধিকি লক্ষায় সে আমার বংশধর, যাকে আজ কি চন্দনে সাজিয়ে আমি তোমার বক্ষ মাঝে তুলে দিলাম। জানি না তুমি আমার পুত্রকে নিয়ে আবার ফিরে আসবে কিনা, আমি জানি না। বাবা গো, একটি নিশির জন্য এসে শুধু আমি আপনাদেরকে দুঃখ দিলাম। আমি একটি নিশির জন্য এসে আমি বুঝতে পেরেছিলাম শ্বশুর ঠাকুর শাস্ত্রী মাতার কি ভালোবাসা, কিন্তু আমি তো আর পেলাম না সেই ভালোবাসা। সেই তো আমার ভাগ্যে লেখা নেই। দুঃখে গড়া জীবনে আমার সুখ চাওয়াটাই ভুল। দুঃখের আতুর ঘরে যার জন্ম হয় তার জীবনে কোনোদিন সুখ আসে না বাবা। আমার স্বামীকে নিয়ে যাচ্ছি আমি অমরার সাগরে ভাসতে ভাসতে। যদি সত্যি আমি স্বামীকে ফিরে পাই আবার এসে বাবা বলে ডাকবো। স্বামীকে ফিরাতে গিয়ে যদি পরাজিত হই আর কোনোদিন ফিরে আসবো না বাবা। যাওয়ার সময় আপনার চরণে প্রণাম জানাই, আশীর্বাদ করুন যে আমার আবার আমি ফিরে আসতে পারি কিরম আছে। করবো বৌমা, তোমাকে তো আশীর্বাদই করবো, কিন্তু আজই তুমি তোমার মৃত পতিকে নিয়ে ওই সাগরে জলে ভাসতে ভাসতে চলেছো। মৃত লোক নিয়ে একমাত্র খেলা করে ডোমেরা, আর সেই মৃত লোককে নিয়ে তুমি খেলা করছো। যাবার সময় তোমায় অভিশাপে করি তুমি ডোমানি হয়ে ফিরে আসবে। বাবা, আমার বুঝি অভিশপ্ত জীবন, তাই তো আজকের দিন আমি অভিশাপ পেলাম। বেশ, আপনার অভিশাপ আমি বস্তুকে ধারণ করে নিলাম বাবা। যাওয়ার সময় এই বলে যায়, আমি চাই আপনার সন্তানের সঙ্গে কনিষ্ঠ পুত্রের সঙ্গে আজ হইতে জানবেন কনিষ্ঠ পুত্র বধূ আপনার মারা গেছে। বৌমা, বিদায়। কথা বলো না বৌমা। আমি কখনো চাইনি যে তোমায় অভিশাপ করব। আমি ভেবেছিলাম আমি তোমায় আশীর্বাদ করব, যে আশীর্বাদের বদলে তোমায় আমি কঠোর অভিশাপ করে দিয়েছি। শ্বশুর বাবা গো, আমি চলে চলে যাই, আমি চলে যাই। শ্বশুরি বাবা গো, আমি চলে যাই বাবা গো, আমি চলে যাই।
পরের মাকে মা বলিব। তাই করো বৌমা, পরের মাকে মা বলে রেখো, সবাই যেন তোমায় আশীর্বাদ করে। দেশে রে গো বিদেশে যাব, পরের মাকে মা বলিব। সকলকে বলিবে আমায়, আমার কেউ নাই, আমি চলে যাই বাবা গো, ও আমি চলে যাই। মনে করে বিদায় নিয়ে চলে যেও না, চলে যেও না বৌমা, শ্বশুরি বাবা গো, ও, ও, আমি চলে যাই বাবা গো, ও আমি চলে যাই। চলে যাই, ওই তো আজ যেন বৌমা লকাই কিনে ভাসতে ভাসতে চলে যাই বৌমা।